বাইকটা নিয়ে মোটর ব্লগিং করবো, সে বাইকটা আপনাদেরকে দেখাই এবং সে বাইকটা সম্বন্ধে কিছু কথা বলি। চলো। হ্যাঁ, এই বাইকটা দিয়ে আমি মোটর ব্লগিং করব। এটাই আমার মোটর ব্লগিং বাইক। সবাই তো মনে করছেন হয়তো বা কোনো স্পোর্টি বাইক হবে, কিন্তু আসলে না। আমি এই বাইকটা দিয়ে মোটর ব্লগ করব। আমি এই বাইকটি নতুন পারচেস করছি, হোন্ডা লিভো। প্রায় 3.5 বছর ধরে আছে। আর 3.5 বছরে কত কিলো চড়া হয়েছে একটু দেখে আসি। 21,136 কিলোমিটার। বাইকটি সম্বন্ধে আমি কোনো রিভিউ দেবো না, বাইকটির ভালো দিক খারাপ দিক কোনো কিছুই আমি বলবো না, কারণ অনেকেই এই বাইক সম্বন্ধে অনেক রিভিউ দিয়েছে, আপনারা সেখানে দেখেছেন, জানা আছে। তারপরে সবাই যেটা বলে সেটা হচ্ছে হোন্ডা লিভোর টায়ারটা একটু চিকন। তো এই স্বল্প বাজেটে টায়ার এর থেকে মোটা দেওয়া সম্ভব না। হোন্ডা লিভো আমার কাছে সব সময় ভালো লেগেছে। সেইটু সময় যখন আমি বাইকটা পারচেস করি, এর 2টা চাকাই টিউবলেস। যেহেতু আমি একটু দূর দূরান্তে যাই, একটু টিউবলেস না হলে একটু প্যারা খেতে হয়, যেন টিউবলেস টায়ারই আমার পছন্দ। এই হচ্ছে আমার হোন্ডা লিভো বাইক। একটু হাইড্রোলিকটা শক্ত, সমস্যা হয় না, আমি সবকিছু মানায় নিয়ে চলি। হচ্ছে আমার গাড়ির রূপ। এই গাড়িটাই আমার বিপদের সঙ্গী, সবসময় আমাকে উপকার করে আসে, সবসময় আমাকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াই। আমার হোন্ডা লিভো, my best friend and my bike. আমি বাইকটাতে কিছু নিজস্ব ডেকোরেশন করছি, এক্সট্রা মডিফাই কিছু লাইট করছি, সে লাইটগুলো একটু দেখে আসি। চলো। এই লাইটটা হচ্ছে অল টাইম জ্বলে, সুইচ চাবি দিয়ে সুইচ অন করলেই সবসময় জ্বলে। আর টাঙ্কির এই শেডের ভিতরে যে গ্রিন কালারের লাইটটা দেখছেন, এটা হচ্ছে আমার সুইচ করা আছে। এটা আবার যখন প্রয়োজন তখন আমি জ্বালাই নিই এবং অপ্রয়োজনে অফ করে দিই, তাতে আমার ব্যাটারিটা লাইফটা একটু বাড়ে। পিছনে একটি লাইট সেট করা আছে, এটা ব্লু কালারের, এটা সাইলেন্সারের ভিতরে সেট করা আছে। এটাকে যদি আমি পায়ের ব্রেক ধরিয়ে, যে দেখছেন এখন রেড কালার হচ্ছে, পায়ের ব্রেক ধরলে রেড কালার হচ্ছে। রেড কালার ঠিক না, একটা মানে আর কি বলবো, এটা পিঙ্ক কালার টাইপের। হ্যান্ড আপনার সামনের ব্রেকটি ধরলেও দেখছেন পিঙ্ক কালার টাইপের হচ্ছে। সামনের টাঙ্কির যে 2টা কার্ন আছে, সেটা এই 2টা সেটের ভিতরে আর কি গ্রিন লাইট সেট করা। এটা হচ্ছে পুরো গাড়ির লুক।